আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্যামসাং ফোনগুলো যখন হ্যাং লোগো হয়ে যায়, মানে হচ্ছে স্যামসাং লেখা আইসা দাঁড়িয়ে থাকে, আবার দেখা গেছে স্যামসাং ফোন খালি রিস্টার্ট করে 2 মিনিট পর পর রিস্টার্ট করে, 1 মিনিট পর পর রিস্টার্ট করে। এই সমস্ত সমস্যা হলে কীভাবে আমরা এগুলোকে রিপেয়ার করি আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। সেই সাথে যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন, যারা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং পেশার সাথে জড়িত রয়েছেন, তারা অবশ্য এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমরা কীভাবে স্যামসাং ফোনের ডাবল ডেকার আইসিগুলো লাগাই। তো পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, এবং হচ্ছে যারা স্যামসাং ফোন ইউজ করেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে আপনার পরিচিত যারা স্যামসাং ফোন ব্যবহার করে এই ধরনের সমস্যায় পড়বে তার যাতে আমাদের কাছ থেকে এই সার্ভিস নিয়ে উপকৃত হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি হচ্ছে স্যামসাং ফোনের ডাবল লেয়ারের আইসিগুলো কীভাবে ইনস্টল করা হয়। তো ফার্স্টে হচ্ছে আমরা একটু পেস্ট দিয়ে নিয়েছি, এর উপরে আমরা যেই প্রসেসরটা রয়েছে স্যামসাংয়ের প্রসেসর, সেটাকে আমরা লাগিয়ে নিয়েছি। তো স্যামসাংয়ের প্রসেসরগুলো হচ্ছে আপনার বিশেষ করে এই স্যামসাং A30, A40, A50, A51 এই টাইপের সেটগুলো হচ্ছে ডাবল লেয়ারের থাকে, মানে হচ্ছে ফার্স্টে প্রসেসর থাকে এবং প্রসেসরের উপরে আবার র্যাম লাগানো থাকে। যেমনটা এই ভিডিওতে যেমনটা দেখতেছেন, আমরা এই মুহূর্তে হচ্ছে এটার প্রসেসরটা লাগাচ্ছি, ঠিক আছে। তো প্রসেসরের উপরে যেই বলগুলো দেখতেছেন এগুলোর মধ্যে হচ্ছে আবার র্যামটা বসবে। যেমনটা আপনারা দেখেন হচ্ছে পোকো X3 Pro যেই মডেলটা রয়েছে, এবং হচ্ছে এছাড়াও হচ্ছে আপনার OnePlus-এর কিছু ফোন রয়েছে যেগুলোতে হচ্ছে এরকম ডাবল লেয়ারের আইসি থাকে। তো সেরকমই হচ্ছে এই স্যামসাং আজকে যেই কাজটা করতেছি এটা হচ্ছে স্যামসাং A51, এবং এটার প্রবলেম হচ্ছে রিস্টার্ট ইস্যু, মানে এটা এখন হচ্ছে বর্তমানে ডেড রয়েছে, এবং এই ডেটটাকে আমরা হচ্ছে রিপেয়ার করতেছি, রান করতেছি হচ্ছে এই CPU রিবল করে। তো আপনাদের যারা হচ্ছে স্যামসাং ফোন ব্যবহার করেন, বিশেষ করে A51, A50, A30 এই টাইপের ফোনগুলোতে, আবার হচ্ছে M21 এগুলোতে হচ্ছে এটা কমন ইস্যু, আপনার হচ্ছে রিস্টার্ট ইস্যু। এই রিস্টার্ট হলে CPU রিবল করে। তো আপনারা দেখেন আমরা কীভাবে হচ্ছে CPUটাকে রিবল করতেছি। তো আমরা CPUটাকে লাগিয়ে নিয়েছি, এবং CPUর উপরে যেই র্যাম রয়েছে, র্যামের যেই আপনার বলগুলো রয়েছে, যে এই বলগুলোতে মূলত হচ্ছে র্যামটা কানেক্ট হবে। তো এই র্যামের মধ্যে আমরা পেস্ট লাগিয়ে নিয়েছি, এবং এর উপরে পেস্টগুলোকে আমরা সমান করে এর উপরে আমরা র্যামটা বসাবো। তো যে সকল টেকনিশিয়ান ভাইরা ভাবতেছেন যে হচ্ছে এই আইসি লেভেলের কাজগুলো শিখবেন, বিশেষ করে হচ্ছে ডাবল লেয়ারের আইসি বর্তমান সময়ে যেগুলো প্রচলিত স্যামসাং সিরিজের এবং হচ্ছে পোকো সিরিজের, রেডমি সিরিজের, এই কাজগুলো আপনারা যারা ভাবতেছেন যে সরাসরি এসে প্র্যাকটিক্যালভাবে শিখবেন, আমি আসলে সবগুলা ভিডিওতেই হচ্ছে সিস্টেমগুলো বলি যে কীভাবে কাজ করতে হয় বা আমরা কীভাবে কাজ করি। তারপর হচ্ছে অনেকে চান যে না আপনি একদম সরাসরি আসবেন, আইসা হচ্ছে হাতে মানে নিজে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে সাকসেস করে দেন হচ্ছে এখান থেকে আপনার শপে গিয়ে কাজ শুরু করবেন। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে সরাসরি আসতে পারেন, এবং হচ্ছে সরাসরি আসার জন্য সরাসরি ব্যাচ চালু রয়েছে। আপনারা হচ্ছে আসার আগে অবশ্যই আমাকে কল দিয়ে নেবেন, এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে আমার সাথে বিস্তারিত কথা বলে তারপর হচ্ছে চলে আসবেন। প্রতি মাসেই নতুন নতুন ব্যাচ তৈরি হয়, নতুন নতুন টেকনিশিয়ান ভাইরা বিভিন্ন জায়গা থেকে আসেন, যারা তাদের দোকান রয়েছে তারা আইসা এই কাজগুলো সরাসরি প্র্যাকটিক্যালভাবে দেখা শিখে যান। তো এই মুহূর্তে দেখেন আমরা মেজারমেন্ট করে এটার উপরে আমরা র্যামটা লাগিয়েছি। এখন হচ্ছে আমরা র্যামটাকে হট এয়ার গানের মাধ্যমে তাপ প্রয়োগ করে র্যামটাকে আমরা অ্যাডজাস্ট করব। তো দেখেন এই সমস্ত সেটগুলো কাজ করার ক্ষেত্রে আপনার কাজের কিছু স্টেপ আছে। আপনি আবার সব সেটই যে আবার র্যাম CPU রিবল করলে হয়ে যাবে এমনটা না। বিষয় হচ্ছে এক এক ফোনের সমস্যা এক এক রকম হয়, এবং কাজটাও এক একভাবে করতে হয়। তো বিশেষ করে যেগুলো রিস্টার্ট হয় এগুলোর জন্য রিবল করা লাগে। এরপরও ডেট হওয়ার পিছনে আরও অনেকগুলো কারণ থাকে। আপনার হয়তো চার্জিং এসি খারাপ থাকতে পারে, সেটের শর্ট থাকতে পারে, পাওয়ার এসি খারাপ থাকতে পারে। এই সকল বিষয়গুলো আপনাকে হচ্ছে মাল্টিমিটারের মাধ্যমে মেজারমেন্ট করতে হবে, পাওয়ার সাপ্লাইয়ের বুট সেন্স দেখে আইডেন্টিফাই করে দেন হচ্ছে ওই অনুযায়ী আপনাকে চিকিৎসা দিতে হবে। তো এর কারণেই হচ্ছে যখন আপনারা এই প্রপারলি এই জিনিসগুলো বুঝবেন, মাল্টিমিটারের ব্যবহার, পাওয়ার সাপ্লাইয়ের ব্যবহার, এবং হচ্ছে ফোনের আইসিগুলা কীভাবে কাজ করে, কোন আইসি কীভাবে কাজ করে, কোন আইসিতে কত ভোল্ট ঢুকে এবং কত ভোল্ট বের হয়, হ্যাঁ এই বিষয়গুলো যখন বুঝবেন, সেই সাথে বর্ণীয় স্কিমেটিক অথবা যে কোনো কোম্পানির স্কিমেটিক ডায়াগ্রাম যখন বুঝবেন, তখন হচ্ছে আপনারা এই হার্ডওয়্যারের অ্যাডভান্স লেভেলের কাজগুলো খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো এই সকল বিষয় নিয়ে হচ্ছে আপনাদেরকে আমি শিখাবো, একদম কমপ্লিট A to Z কাজ শিখাবো হার্ডওয়্যারের। তো এটার জন্য হচ্ছে আমাদের প্রতি মাসে ব্যাচ তৈরি হয়, এবং হচ্ছে আপনারা যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আমাদের হচ্ছে এই 15 তারিখ থেকে একটা ব্যাচ চালু হবে, এই যে 15 তারিখ আসতেছে, এই 15 তারিখ থেকে নতুন ব্যাচ চালু হচ্ছে। যারা আসতে চান দ্রুত আসেন, অথবা যারা নেক্সটে আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কনফার্ম করে তারপরে আসবেন। দেখেন আমাদের ফোনটা চার্জিং লোগো চলে আসছে, স্যামসাং লেখা চলে আসছে, ফোনটা রান হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ডাবল ডেকারের কাজ 100% আপনারা 1 চান্সে করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি।
তো যারা অ্যাডভান্স কাজ শিখতে চান অবশ্যই যোগাযোগ করে আপনাদের একটা সিট বুকিং দিয়ে নেবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।